আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এটা হলো হাইব্রিডের ডাল। এই হাইব্রিডের ডালে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আপাতত ছয়টা ফুল টিকে আছে। আর ফুল নষ্ট হয়েছে কয়টা দেখেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ফুল নষ্ট হয়ে গেছে আমাদের। তবে আলহামদুলিল্লাহ, এই ছয়টা ফুল যদি টিকে থাকে তাহলে আমরা ভালো পরিমাণ এই ডালটার থেকে হারভেস্ট করতে পারবো। ছয়টা ফল থেকে, যেহেতু এটা হাইব্রিডের, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই 2 কেজি ধরতে পারি। তবে 2 কেজি না হোক, এখান থেকে যদি আমাদের ফুল আরও দুইটা নষ্ট হোক, চারটা যদি ফল থাকে তবু আমরা 1.5 কেজি হারভেস্ট করতে পারবো। তো এই হিসাবে প্রত্যেকটা ডালে যদি দুইটা একটা করে ফল থাকে, আলহামদুলিল্লাহ একটা বিঘা থেকে ভালো পরিমাণ হারভেস্ট করা যাবে। তো অবশ্যই হারভেস্টের ভিডিও দেখতে এবং ভিডিও পেতে অবশ্যই ড্রিম ভিলেজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কারণ বাগানে এখনও ফল পরিপক্ক হয় নাই, পাকে নাই, সেই জন্য আপনাদের হারভেস্টের ভিডিও দিতে পারছি না। যখন এই ফুলগুলা সময় আসবে তখন অবশ্যই আপনাদেরকে হারভেস্টের ভিডিও দিব ইনশাআল্লাহ।